ভারতবর্ষ, দেবেশ ঠাকুর। ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয়। ভারতবর্ষ মানে হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয়। ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের কোনো ফ্যাসিস্ট গৌরব গাথা নয়। ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা বাবরি মসজিদ নয়। ভারতবর্ষ মানে নেহরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্নাহ সাহেবের অলিখিত শ্বেতপত্র নয়। ভারতবর্ষ মানে এক ভালোবাসা, আমার, তোমার, শব্দের, সঙ্গীতের, জীবনের, আকাশের, মাটির। আমাদের প্রাইমারি স্কুলের কলু খাঁ সাহেব, সাদা ধপধপে দাড়ি, মাথায় ফেজ, ড্রিল করাতেন আমাদের। ডান বাঁ, ডান বাঁ, ডান বাঁ, আর সস্নেহে সতর্ক করতেন, বাবা সকল পা আর হাত মিলিয়ে মিলিয়ে ফেলো, মিলিয়ে মিলিয়ে ফেলো। সেই কলু খাঁ সাহেবের গোড়ের মাটিতে আজ ফেরেশতার হাসি ভারতবর্ষের চিরাগ হয়ে জ্বলছে। বদরু মিয়া তার হাতের কর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা, আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি। বিক্রম শেখ আর গোকুল মাহাতো একই পাটাতনে ধান ঝাড়ে। সোনালী গোবিন্দভোগে খামারে ঠিকরে পড়ে সোনালী আলো। পদন মাঝি দাঁড় টানত যুবতী গঙ্গায়, আর বৈঠা ধরত হোসেনুর মাঝি, আর বলতো, সমঝে চলো গো মাঝি, সমুখে কাঁচা খাগের গাঁও, চোরাবালির চর আর ঘূর্ণিতলার ঘাট। সমঝে চলো গো মাঝি, সমঝে চলো গো। আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা কোনো ইমামের নির্দেশিকা নেই। এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই গোজাগরি চাঁদের অকৃপণ আলো পড়ে ঈদগাঁর উপর, আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দিয়ে যায়। আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল। আমার ভারতবর্ষ মানে রবিশঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি। আমার ভারতবর্ষ মানে গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি। আমার ভারতবর্ষ মানে মুজতাবার প্রবন্ধ আর লালন ফকিরের গান। আমার ভারতবর্ষের বুকেই আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট, দেখেছি সৈয়দ কিরমানির সঙ্গে গাভাস্কারের পাল্লা দিয়ে রান। ফুটবল মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নইমুদ্দিনের তদারকির সেই চিৎকার, বিজয়ন, আকিল, কুলজিৎ, বাইচুং, মাঠটাকে আরো বড় কর, মাঠটাকে আরো বড় কর, মাঠটাকে আরো বড় কর, মাঠটাকে আরো বড় কর, মাঠটাকে আরো বড় কর। মাঠ দিন দিন ছোট হয়ে আসছে, মাঠটাকে আরো বড় করা দরকার। অনেক বড়, অনেক বড়, অনেক বড়।